আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনাদের মাঝে একটা ট্যাবলেট নিয়ে কথা বলবো। ট্যাবলেটটার নাম হলো সোয়ালিন। যে সমস্ত ভাইদের গলা খুশখুশি, কাশ ও চুলকায়, খ্যাত খ্যাত করেন, এই ট্যাবলেটটা খাবেন। সকালে একটা, রাত্রে একটা। কোম্পানি হলো হামদাদ। যে কোনো ফার্মেসির দোকানে এই ট্যাবলেটটা সংগ্রহ করে নেবেন। আপনারা এই ট্যাবলেটটা খান, আপনার ফুসফুসনি কাশ কমে যাবে। কোনো সমস্যা নেই, কোনো পার্শ্বক্ষতি নেই। 2-1 দিনের মধ্যে কাশ কমে যাবে। এতে দেখতেছেন সর্দি, কাশি, বঙ্কালাইটিস নিরাময়, অবদ্ধ হার্বাল চুষে খাওয়ার ট্যাবলেট। কোম্পানি হলো হামদাদ ইউনানি ল্যাবরেটরি। যে কোনো ফার্মেসির দোকানে পাবেন আপনাদের এই ট্যাবলেটটা। খেতে পারেন, কোনো সমস্যা নেই। আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে যখন আপনাদের মাঝে আসতে পারি।